দক্ষিণ আমেরিকার হৃদয়ে অবস্থিত এক অপূর্ব দেশ আর্জেন্টিনা। প্রকৃতির সৌন্দর্য, ফুটবলের আবেগ, ইতিহাস আর সংস্কৃতির এক অসাধারণ মিশ্রণ এই দেশকে করেছে পৃথিবীর অন্যতম আকর্ষণীয় গন্তব্য। আজ আমরা জানব আর্জেন্টিনার কিছু বিস্ময়কর দিক নিয়ে। আর্জেন্টিনার রাজধানী বুয়েনোস আয়ার্স শহরকে বলা হয় দক্ষিণ আমেরিকার প্যারিস। প্রশস্ত রাস্তা, দৃষ্টিনন্দন ভবন, রাতের আলো আর প্রাণবন্ত সংস্কৃতি এই শহরকে করে তুলেছে অনন্য। এখানে ট্যাঙ্গো নাচ শুধু একটি শিল্প নয়, বরং মানুষের আবেগের অংশ। রাস্তায় রাস্তায় শিল্পীরা ট্যাঙ্গো পরিবেশন করে, যা পর্যটকদের মুগ্ধ করে দেয়। প্রকৃতিপ্রেমীদের জন্য আর্জেন্টিনা যেন এক স্বর্গরাজ্য। দেশের দক্ষিণের রয়েছে রহস্যময় পাতাগোনিয়া অঞ্চল। বিশাল বরফাচ্ছাদিত পাহাড়, নীল হ্রদ আর তুষার ঢাকা প্রান্তর এই জায়গাকে স্বপ্নের মতো সুন্দর করে তুলেছে। এখানে অবস্থিত বিখ্যাত পেরিটো মরেনো গ্লেসিয়ার পৃথিবীর অন্যতম বড় জীবন্ত হিমবাহ, যা প্রতিদিন হাজারো পর্যটককে আকর্ষণ করে। আর্জেন্টিনার আরেকটি বিস্ময় হলো ইগুয়েজু ফলস। শত শত জলপ্রপাত একসাথে গর্জন করে নেমে আসছে, দৃশ্যটি যেন প্রকৃতির এক মহাকাব্য। এই জলপ্রপাতকে বিশ্বের অন্যতম সুন্দর প্রাকৃতিক আশ্চর্য বলা হয়। ফুটবলের কথা বললে আর্জেন্টিনার নাম না নিলেই নয়। এই দেশ জন্ম দিয়েছে কিংবদন্তি ডায়াগো ম্যারাডোনা এবং বিশ্বজয়ী তারকা লিওনেল মেসি-কে। ফুটবল এখানে শুধু খেলা নয়, এটি মানুষের জীবন ও আবেগের অংশ। বিশ্বকাপ জয়ের আনন্দে পুরো দেশ উৎসবে মেতে ওঠে। খাবারের দিক থেকেও আর্জেন্টিনা খুবই জনপ্রিয়। বিশেষ করে আসাদো নামে বিখ্যাত বারবিকিউ খাবারটি বিশ্বজুড়ে পরিচিত। এছাড়া দেশটির গরুর মাংসের স্বাদ ও মান পৃথিবীর সেরা হিসেবে ধরা হয়। আর্জেন্টিনার মানুষ অত্যন্ত প্রাণবন্ত ও অতিথিপরায়ণ। তাদের সঙ্গীত, নাচ, উৎসব আর জীবনযাত্রায় রয়েছে এক ধরনের উচ্ছ্বাস, যা সহজেই যে কাউকে আকৃষ্ট করে। সব মিলিয়ে আর্জেন্টিনা এমন একটি দেশ যেখানে প্রকৃতি, সংস্কৃতি, ইতিহাস এবং আবেগ একসাথে মিশে তৈরি করেছে এক অনন্য সৌন্দর্য। তাই ভ্রমণপিপাসু মানুষদের স্বপ্নের তালিকায় আর্জেন্টিনার নাম সবসময়ই বিশেষভাবে জায়গা করে নেয়।